Hello everyone, this is Masood Rana. Once again, welcome back to another short video. Peptide Repair Ampoule. Serum এবং এসেন্সের পরবর্তী আপডেটেড অ্যান্ড এক্সক্লুসিভ টেক্সচার হচ্ছে অ্যাম্পিউল, যেটা দুটো প্রোডাক্টের চেয়ে একটু ভারী টেক্সচার এবং যেই টেক্সচারটাই মূলত হিউম্যান স্কিনকে দ্রুত রিভাইটালাইজ করার জন্য সবচেয়ে কার্যকরী ভূমিকা রাখে। এই পেপটাইড রিপেয়ার অ্যাম্পিউলের মেজর উপাদান হচ্ছে পেপটাইড গ্রেনস, যেটা আমাদের হিউম্যান স্কিনের ফাইন লাইন্সটাকে প্রিভেন্ট করতে, বয়সের ছাপটাকে প্রিভেন্ট করতে সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা রাখে। এছাড়া হচ্ছে আমাদের যাদের স্কিনে ওপেন পোর্স, মেচেতা, ফ্রিকেলস, পিগমেন্টেশনের মতো প্রবলেম রাইজ করে ফেলেছে, তারা প্রত্যেকেই যে কোনো স্কিন টাইপে দিনে এবং রাতের স্কিন কেয়ারে ময়শ্চারাইজার আগে অথবা কোনো নাইট ক্রিমের ঠিক পূর্বেই হচ্ছে আপনি এই অ্যাম্পিউলটা অ্যাপ্লাই করবেন। টেক্সচারটা দেখিয়ে দিচ্ছি, প্রেমে পড়ে যাবেন। ফেস ওয়াশ এবং টোনারের ঠিক পরে, ময়শ্চারাইজার অথবা নাইট ক্রিমের ঠিক পূর্বে ব্যবহার করবেন পেপটাইড রিপেয়ার অ্যাম্পিউল। ড্রপার দিয়ে পরিমাণ মতো নিয়ে, এই গেলে এক ড্রপ, এই গেলে এক ড্রপ, কপালে এক ড্রপ দিয়ে হচ্ছে সার্কুলার মোশনে একটু ক্লোজ হয়ে নিচ্ছে, হচ্ছে এটা টেক্সচারটা বোঝানোর জন্য। সার্কুলার মোশনে যখন আপনি স্কিনে অ্যাপ্লাই করবেন, চোখটাকে বন্ধ করে পুরো স্কিন সারফেসে পেপটাইড অ্যাম্পিউল ব্যবহারের পর স্কিন সারফেসটা একটু চেক করে দেখুন। কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া যে কোনো বয়সের মানুষের স্কিনে দিনে এবং রাতের স্কিন কেয়ারের থার্ড স্টেপে এই পেপটাইড অ্যাম্পিউলটা ব্যবহার করতে পারবেন, যেটা আপনার স্কিনের ফাইন লাইন্স, বয়সের ছাপ, মেচেতা, ফ্রিকেলস, পিগমেন্টেশনটাকে প্রিভেন্ট করতে অনেক দারুণ ভূমিকা রাখবে। পেপটাইড রিপেয়ার অ্যাম্পিউল ফ্রম বিউট কসমেটিক্স, মেড ইন কোরিয়া। পারচেস করার আগে হলোগ্রাম স্টিকারটা দেখে পারচেস করবেন। থ্যাংক ইউ ভেরি মাচ for being with Fair Skin Care and enjoy your best shopping experience with authentic Korean cosmetics.